গাছের প্রাণ আছে, তারা ব্যথা, আনন্দ, এমনকি ভালোবাসা অনুভব করতে সক্ষম। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর কল্যাণে আজ থেকে প্রায় ১২৫ বছর আগেই তা জানতে পারে মানুষ। এবার জাপানের বিজ্ঞানীরা বলছেন গাছেরা একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। প্রথমবারের মতো গাছেদের কথা বলা ক্যামেরাবন্দিও করা হয়েছে। জাপানের সাইতামা বিশ্ববিদ্যালয়ের আণবিক জীববিজ্ঞানী মাসাতসুগু টয়োটার নেতৃত্বে করা এই গবেষণা বৈজ্ঞানিক জার্নাল নেচার কমিউনিকেশনে প্রকাশিত হয়েছে। গবেষক দলের অন্য সদস্যদের মধ্যে রয়েছেন পিএইচডি শিক্ষার্থী ইউরি আরতানি এবং পোস্ট ডক্টরাল গবেষক তাকুয়া উয়েমুরা। সায়েন্স অ্যালার্ট এবং এনডিটিভির প্রতিবেদন অনুসারে গাছপালা বায়ুবাহিত যৌগের একটি গন্ধযুক্ত সূক্ষ্ম কুয়াশা নির্গত করে, যার মাধ্যমে তারা একে অপরের কাছে বার্তা পৌঁছে দেয়। এই যৌগসমূহ গাছগুলোকে সম্ভাব্য নিকটবর্তী বিপদ সম্পর্কে সতর্ক করতে কাজ করে। অনুসন্ধানী দলটি পর্যবেক্ষণ করেছে একটি গাছ পোকামাকড় বা অন্য কোনো ক্ষতিকর বিষয় দ্বারা আক্রান্ত হলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানায় এবং স্বপ্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলে। এ ধরনের আন্তঃ উদ্ভিদ যোগাযোগ পরিবেশগত হুমকি থেকে উদ্ভিদকে রক্ষা করতে সহায়তা করে। উদ্ভিদের এই যোগাযোগ বোঝার জন্য বিজ্ঞানীরা একটি পরীক্ষা করেছেন। তারা একটি পাত্রে কিছু পাতা এবং পোকা রাখেন, আরেকটি পাত্রে রাখেন সরিষা গাছের আগাছা। দুটি পাত্রকে একটি বায়ু পাম্প দ্বারা পরস্পরের সাথে যুক্ত করে দেওয়া হয়। পোকাগুলোকে খেতে দেওয়া হয় টমেটো গাছ এবং সরিষা গাছের আগাছা। গবেষকরা তখন পর্যবেক্ষণ করেছেন কিভাবে অক্ষত ও পোকামুক্ত দ্বিতীয় উদ্ভিদটি ক্ষতিগ্রস্ত টমেটো গাছ এবং সরিষা গাছ দ্বারা নির্গত সংকেতে সাড়া দেয়। এনডিটিভির খবরে বলা হয়, গবেষকরা এমন একটি বায়োসেন্সর তৈরি করেছেন যা ক্যালসিয়াম সিগন্যালিং প্রক্রিয়ায় নির্গত ক্যালসিয়াম আয়ন শনাক্ত করার সময় সবুজ আভা প্রদর্শন করে। ক্যালসিয়াম সিগন্যালিং হল মানব কোষের মধ্যকার যোগাযোগের জন্য ব্যবহৃত একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় কোষগুলো কোষের মধ্যে সংকেত প্রেরণের জন্য ক্যালসিয়াম আয়নের ঘনত্বের পরিবর্তন ব্যবহার করে। এই পুরো বিষয়টি ধরা পড়েছে ক্যামেরায়। ভিডিও ফুটেজে দেখা গেছে অক্ষত গাছগুলো নিকটবর্তী আহত গাছপালা থেকে সংকেত পায়। এই সংকেতের প্রতিক্রিয়া হিসেবে অক্ষত গাছ ক্যালসিয়াম সিগন্যালিংয়ের সবুজ আয়ন প্রদর্শন করে, যা তাদের পাতায় একটি তরঙ্গের মতো প্যাটার্নে ছড়িয়ে পড়ে। এটি ইঙ্গিত দেয় অক্ষত উদ্ভিদগুলো তাদের নিকটতম ক্ষতিগ্রস্ত উদ্ভিদের পাঠানো সতর্ক সংকেতে প্রতিক্রিয়া জানাতে সক্ষম। এটি মানব কোষে পর্যবেক্ষণ করা যোগাযোগের মতোই। সাইদ রহমান, কালবেলা ডেস্ক।